আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে টপ 5 স্পিকার নিয়ে আসলাম, যেটি সাধ্যের মধ্যে বেস্ট স্পিকার। এই স্পিকারগুলো থেকে যদি আপনি পারচেজ করেন তাহলে কিন্তু আপনি বেস্ট ভ্যালু ফর মানি স্পিকার পেয়ে যাবেন, এবং এই স্পিকারগুলো কিন্তু 2000 থেকে 5000 টাকার মধ্যেই। সো আমরা একে একে বলবো। তার মধ্যে ফার্স্ট যেটি রেখেছি সেটি হচ্ছে এডিফায়ারের একটি স্পিকার, যেটি XM3। এটিতে কিন্তু বাংলাদেশে ব্লুটুথ হিসেবে আসে, এবং এই স্পিকারটিতে ওয়াট হিসাবে আপনারা পাবেন 40 ওয়াট। এটিতে স্যাটেলাইটে থাকবে সেটি হচ্ছে 12 ওয়াট করে 24 ওয়াট, এবং 16 ওয়াট থাকছে আপনার সাবউফারে। সো টোটাল কিন্তু 40 ওয়াট পেয়ে যাবেন, এবং এই স্পিকারগুলো কিন্তু ব্লুটুথ, ইউএসবি, FM রেডিও সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই স্পিকারটি কিন্তু দারুণ বেজের এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি পাবেন। এই স্পিকারটির বর্তমান বাজার মূল্য 4200 টাকা। সো 4200 টাকায় কিন্তু এটি একটি বেস্ট স্পিকার। এটি আমাদের 5-এর 1-এ রয়েছে। দেন আমরা যে স্পিকারটি নিয়ে আলোচনা করব, এটিও এডিফায়ারের একটি স্পিকার। এই স্পিকারটির মডেল হচ্ছে এডিফায়ার, এটি M সিরিজের একটি স্পিকার। এই স্পিকারটি কিন্তু ব্লুটুথ না থাকলেও কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, এটি আলাদা অপশন রয়েছে। এখানে টোটাল ওয়াট হিসেবে আপনারা 28 ওয়াট পাবেন, এবং এইটি স্যাটেলাইটগুলো থাকবে 8 ওয়াট করে 16 ওয়াট, এবং সাব উপারটি থাকবে 12 ওয়াট। টোটাল 28 ওয়াটের এই স্পিকারটি কিন্তু দারুণ স্পেশাল। এইটি কিন্তু টিভির জন্য বা কম্পিউটারের জন্য বা ল্যাপটপের জন্য কিন্তু স্পেশাল একটি। দেখুন কন্ট্রোলারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটির সাউন্ড কোয়ালিটি কিন্তু দারুণ। এবং এই স্পিকারগুলো আমি ঠিক আপনাদেরকে বাজিয়ে শোনাতে পাচ্ছি না, তবে আমি যেটি বলছি একদম সেভাবেই আপনারা পাবেন, যেভাবে আমি বলছি যে এইগুলো কিন্তু বেস্ট ভ্যালু ফর মানি স্পিকার। তো এই স্পিকারটির বর্তমান বাজার মূল্য অনলি 3500 টাকা, অর্থাৎ 3500 টাকায় কিন্তু এটি একটি দারুণ স্পিকার, যেটি আমাদের অপশনের 5-এর 2-এ রয়েছে। দেন আমরা যে স্পিকারটি রয়েছে সেটি হচ্ছে মাইক্রোল্যাবের একটি দারুণ স্পিকার। এই স্পিকারটির মডেল হচ্ছে M300। এই স্পিকারটিতে আপনারা ওয়াট হিসাবে টোটাল যেটি পাবেন 38 ওয়াট, এবং এইখানে আপনারা সাবউফার যেটি রয়েছে সেটিতে আপনারা ওয়াট হিসাবে পাচ্ছেন 14, এবং এখানে আপনার স্যাটেলাইটগুলোতে আপনারা পাবেন 12 12 24, অর্থাৎ 38 ওয়াট কিন্তু আপনারা টোটাল পেয়ে যাবেন। এবং এই স্পিকারটিও কিন্তু টিভির জন্য, কম্পিউটারের জন্য, ল্যাপটপের জন্য দারুণ স্পেশাল। এবং এই স্পিকারটির কিন্তু একটি গুণ আপনাকে না বললেই নয়, যেটি হচ্ছে এর সাউন্ড কিন্তু কোনো মতেই ফাটবে না। এটির বেস কিন্তু অনেক বেটার, এবং এটির বেস এমনভাবে কন্ট্রোল করা আছে যে আপনার বেস কখনোই ফাটবে না। সো সেই দিক থেকে কিন্তু এটি একটি দারুণ স্পিকার বলাই চলে। স্পিকারটির বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে 3200 টাকা। সো এটি একটি কিন্তু স্পেশাল স্পিকার। দেন আমরা 4 নম্বরে যে স্পিকারটি রেখেছি, এটি এক্সট্রিমের একটি স্পিকার। এটি খুব রিসেন্টলি বাংলাদেশে এসেছে নতুন রূপে। এক্সট্রিমের আগের মডেলগুলো কিন্তু পরিবর্তন হয়ে এই মডেলগুলো এসেছে। এটির মডেল হচ্ছে এক্সট্রিম জুপিটার। তো এই জুপিটার এই স্পিকারটিতে আপনার টোটাল কিন্তু ওয়াট হিসাবে 40 ওয়াট পেয়ে যাবেন, যেটি কিন্তু হিউজ ওয়াট রয়েছে। এবং এটিতে 10 ওয়াট করে স্যাটেলাইট থাকবে 20 ওয়াট, এবং সাবউফারটি কিন্তু আপনারা 20 ওয়াট পাবেন। সো মোটামুটি ভালো সাউন্ড কোয়ালিটি কিন্তু পাবেন প্রাইস রেঞ্জ অনুযায়ী। এই স্পিকারটিতে কিন্তু আপনারা রিমোট কন্ট্রোলার থেকে শুরু করে ইউএসবি, তারপরে আপনার FM রেডিও সবই কিন্তু ব্লুটুথ, এই অপশনগুলো কিন্তু এই স্পিকারটিতে রয়েছে। অর্থাৎ এটি কিন্তু টোটালি একটি মাল্টিমিডিয়া স্পিকার। এই স্পিকারটি বর্তমানে যে বাজার মূল্য রয়েছে সেটি হচ্ছে অনলি 3400 টাকা। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইবাররা কিন্তু বড় মধ্যে পাবেন ডিসকাউন্ট। সো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেন আমরা যে স্পিকারটি লাস্টে 5-এ রেখেছি, অর্থাৎ 5-এর লাস্টের যেটি রেখেছি সেটি একটি পপুলার মডেল, এবং এই স্পিকারটি কিন্তু আপনারা ব্লুটুথ সিস্টেম সহই পেয়ে যাবেন। এটির মডেল হচ্ছে মাইক্রোল্যাব 106BT। এই স্পিকারটিতে কিন্তু আপনারা
কম প্রাইসের মধ্যে বেশ ভালো মানের সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন, গেট আপও দেখতে সুন্দর এবং এইটিতে কিন্তু বেজ আলাদা কন্ট্রোল করা যায়। তো সব কিছু মিলে কিন্তু কম প্রাইসের মধ্যে আমরা এই স্পিকারটিও আমাদের টপ 5-এ রেখেছি। কারণ কারো বাজেট 2000 প্লাস মাইনাস হয়ে থাকে, তারা কিন্তু প্লাসে যারা 2000 টাকা প্লাসে কোনো স্পিকার ভালো মানের স্পিকার কিনতে চান, তারা কিন্তু এই স্পিকারটি প্রিফার করতে পারেন। এটি দিয়ে মোবাইল দিয়ে, কম্পিউটারে, তারপর টিভিতে সব জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। ব্লুটুথ অপশন রয়েছে। তো এই স্পিকারগুলো কিন্তু ম্যাক্সিমাম ব্লুটুথ অপশন রয়েছে। তো এখন বলবো এই স্পিকারটির বর্তমান বাজার মূল্য অনলি 2500 টাকা। ধন্যবাদ পুরো ভিডিওটি আমার সাথে থাকার জন্য। দেখা হবে অন্য ভিডিওতে।